এইভাবে কাড়াটাকে ফুটিয়ে নিতে হবে। আর যখন পুরোপুরি ফুটে আসবে একদম চায়ের মতন এটা লিকার হবে। এটাকে এরকম করে কাপে করে আমরা কিন্তু একদম চায়ের মতন খেতে পারি। অসাধারণ এটার কাজ। আর এটা কিন্তু খেলেই তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে বলেছিলাম যে কাড়াটা বানানো আমি দেখাবো, তো এখন মানিকে আমি কাড়াটা দেবো। তো দেওয়ার আগে মানে এবেলারটাও শেষ হয়ে গেছে, এখন আবার রাতের জন্য বানাবো। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30। তো ওই মোটামুটি রাত্রবেলা খাওয়া দাওয়ার পরে তারপর ওটা খেয়ে শুয়ে পড়বে। তো চলো, যেটা তোমাদেরকে বলেছিলাম যে কাড়াটা কীভাবে বানায় আর সেটা কতটা উপকার সেটা তো আমি আগের ভিডিওতে তোমাদেরকে বললাম। তো বানানোটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো। তোমরাও এটা ঘরে কিন্তু তৈরি করে রেখে দিতে পারো, ঠিক আছে? চলো বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যে মিক্সচারটার কথা আমি বলেছিলাম সেই মিক্সচারটা এখানে এই দেখো এরকম হবে। এখানে কিছু যষ্টি মধু, পিপুল আছে, কাবাব চিনি আছে, এলাচ আছে, বড় এলাচ আছে, গোলমরিচ আছে, আর শুকনো আদা আছে। তো এই যেগুলো যষ্টি মধু আছে, পিপুল আছে, তো এইগুলো সব কী করতে হবে, হামনদিস্তা থাকলে তো খুবই ভালো, অনেক সময় মিক্সিতে ব্লেডে অসুবিধা হয়। আর নয়তো বড় যে মিক্সির বাটি আছে সেটাতে এগুলো একদম ডাস্ট করে নিতে হবে, ঠিক আছে? আর এগুলো ডাস্ট করে নিয়ে তারপর সেগুলোকে ইউজ করতে হবে। তো ডাস্ট করে দেখো অনেকটা এরকম দেখতে হবে। তো এবার আমি কি করব, একটা এরকম সসপ্যানের মধ্যে প্রায় বড় চামচের 1 চামচ মতন এটা আমি দিয়ে দেব, ঠিক আছে? 1 চামচই ঠিক আছে, এর বেশি দিলে না এটা তিতো লাগবে খেতে, কারণ এটা ফুটবে। তো এবার আমি এর মধ্যে প্রায় হাফ গ্লাস মতন জল অ্যাড করে দিচ্ছি। মানে যদি আমি হাফ গ্লাস জল দিচ্ছি তাহলে ওটা জলটা ফুটিয়ে একদম ছোটো কাপের 1 কাপ করতে হবে, ঠিক আছে? আর যদি 1 গ্লাস দিচ্ছ তাহলে আন্দাজ মতন তোমাদেরকে জলটা ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি দেখো অলরেডি গ্যাস চালিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এটা ফুটতে দিয়ে দিয়েছি। আর এটা আস্তে আস্তে কিন্তু এর মধ্যে আদা দেওয়া আছে, তোমরা চাইলে পরে আদা দিতেও পারো বা নাও দিতে পারো, তো লাগবে না কিছুই, শুধু খাওয়ার সময় একটু মধু দিলেই হবে। তো যেহেতু আজকে আমি এখন এটা সন্ধ্যাবেলা করছি, তো চিনি তোমরা ইউজ নাও করতে পারো। আর যদি কারো মধু শ্যুট না করে তাহলে সে চিনি ইউজ করতে পারে অল্প। তো দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে ভালো মতন। আর এটা ততক্ষণ ফোটাবো যতক্ষণ না এটা অনেকটা ওই লিকার চায়ের মতন কালারটা চলে আসছে, ঠিক আছে? তো এটাকে এরকম কম করে বেশি করে, একবার লো একবার মিডিয়াম এরকম করে এটাকে ফোটাতে হবে। আর এটা ফুটিয়ে নিয়ে ভালো মতন এটা কিন্তু ওই রাত্রিবেলা 8:30-9টার সময় খেলেই যথেষ্ট। তো এটা আমার হয়ে এসছে প্রায়, আর একটু ফুটলেই কিন্তু আমার এই কাড়াটা কিন্তু একদম রেডি। তো তোমরা এটা ঘরে অবশ্যই বানিয়ে দেখতে পারো, যখন ছেলেমেয়ের বা বড়োদের কারোর সর্দি কাশি হবে, খুব কাশি হবে তখন। তো দেখো এই দেখো কালারটা তোমরা দেখলেই বুঝতে পারছো কীরকম হয়েছে, কতটা ছিল আর কতটা ঘন হয়েছে। তো এবার এটাকে আমি একটা ফ্লাক্সে ছেঁকে নিয়ে ঢেলে নিচ্ছি। আর এই যে ডাটটা পড়ে থাকলো, মানে যে নোংরাটা পড়ে থাকলো, এটাকে কিন্তু আবার রিউজ করা যাবে না, ঠিক আছে? তো প্রত্যেকবারই অল্প অল্প করে নিয়ে ইউজ করতে হবে। তো আমার এটা হয়ে গেছে ছাঁকা, এবার আমি এটা লাগিয়ে রেখে দেবো। আর একটু পরে মানে খাওয়া দাওয়া যখন হয়ে যাবে, রাত্রে ডিনার কমপ্লিট হওয়ার পরে আমি একটা কাপের মধ্যে এটা আমি ওকে দিয়ে দেবো। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো শোয়ার আগে আমি এখন এই কাড়াটা ওকে দিচ্ছি। এই বড় কাপের ছোট হাফ কাপ দিলেই হবে, আর ছোটো কাপে যদি তোমরা খাচ্ছ তাহলে ছোটো কাপের 1 কাপ। তো এই কাড়া তোমাদের সাথে আমি বলেছিলাম রেসিপিটা শেয়ার করব, আজকে সেটাই করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আর অনেক উপকারে এটা আসবে, তোমরা এটা ঘরে ট্রাই করে দেখতে পারো। আজকে এখান থেকেই বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। গুড নাইট।